চারিদিকে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আর এবারে মনে হচ্ছে তো বর্ষাকাল যেন শেষই হচ্ছে না। শীতকাল অবধি তার বৃষ্টিপাতের যেই ঝলক, যেই রূপ সবই দেখিয়ে নিচ্ছে। আর এত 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 বৃষ্টিতে চারিদিকের পুকুর, খাল-বিল, নদী, নালা সব কিছু পানিতে পুড়ে টইটুম্বুর হয়ে গিয়েছে। আর এই সব পানিতেই কিন্তু এই মাছগুলা পাওয়া। আমাদের গ্রামের বাড়িতে ছোট্ট বিলের পাশেই এই মাছগুলা পেয়েছে। আর এই তো একটা অনেক অনেক বড়, মেবি এটা মাগুর মাছই হবে। আমার কাছে মাগুর মাছ আর শিং মাছটা যদিও এক লাগে, তাও আমাকে অনেকবার চিনিয়েছে মাগুর মাছের মাথাটা একটু চ্যাপ্টা হয় আর শিং মাছের মাথাটা একটু চৌখা টাইপসের হয়। যাই হোক, এই তো আমি ট্যাংরা মাছ কাটছি। কিছু মাছ এখানে একটু কাটাই ছিল, আবার কিছু মাছ কাটা ছিল বলতে মানে এমনি একটু জাস্ট পেটটা গেলে ফ্রিজে রেখে দিয়েছে। এখন আমি জাস্ট মাথাটা ফেলে দিচ্ছি, এই আর কি। আর এই তো যেমন এই মাছগুলা হালকা কিছুটা কেটে রাখছে, আর এই মাছটা কিন্তু একদম জীবন্ত ছিল। আমি এটাকে কিছুক্ষণ পর পর ধরে ধরে দেখছিলাম, আবার ভয়ও পাচ্ছিলাম যে শিং মাছে তো তার কাঁটা দিয়ে একটু গুতা টুতা মারে, ঘাই মারে যেটাকে বলি। আর এই মাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন আছে। আর এসব ছোটোখাটো দেশি মাছগুলা যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে তো অনেক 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 ভালো তাদের জন্য, তাদের চোখের জন্য। আর যদিও ছোটো মাছগুলোর কাঁটা নিয়ে একটু প্রবলেম থাকে, তাও যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আর এই শিং মাছটা নিয়ে আমি একটু দেখছিলাম কিভাবে কাটবো, আমি কি আদৌ কাটতে পারবো কি না। যাই হোক, মাছের কাটাকুটি শেষ করে আমরা অলমোস্ট রান্নার কাজে চলে গেলাম। আর আমার খালামণি মাছটা রান্নাও করছে। এই তো ওই শিং মাছটাও রান্না অলরেডি হয়ে যাচ্ছে। আমার খালামণির হাতে মাছ রান্না এত এত টেস্ট আর এত মজা হয়, কি আর বলবো আপনাদেরকে। অনেক মজা, না খেলে কিন্তু একদমই বোঝা যাবে না। আর এই মাছগুলোর মধ্যে আমার কাছে কিন্তু ছোট যে মাছগুলো আছে ওই মাছগুলাই আমার খুব বেশি পছন্দ। এই তো এই মাছটা যদি টক পাতা দিয়ে রান্না করা হয়, স্বাদটা অসাধারণ। আর গরম গরম ভাতের সাথে এরকম মাছ খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। আমি কিন্তু ছোটোবেলায় এই মাছগুলো খেতাম না, একদমই পছন্দ করতাম না। ছোটোবেলায় এগুলো দেখলেই মা আম্মুকে বলতাম এগুলো কেন রান্না করছো, কিন্তু বড়োবেলায় যে